তার কত সময় লাগে গভীর জলের মাছ তো ওরা বেরিয়ে যাবে, এদিকটা বেরিয়ে যাবে। তেলাপিয়া ছেড়ে দাও সব। হাড়ি ধরে না, দু পাশে ছেড়ে হাড়ি নিয়ে যাবে কেন? হাড়ি নিয়ে যায়। দেন। তেলাপিয়া করে পুরো পুরো ছেড়ে দাও। বেরেল তলে ফেলে নে। ও ভাই। ডিম পাবে না গো। বেরেল লোড দিয়ে দি। হ্যাঁ। উপরে কাতল ছোট কাতলগুলো বেশি হলে বড় হাইটা নিয়ে এসো। ছোট মাছ বড় মাছ কই খাবারটা এসে ঢেলে তো হাড়িতে দুই বেরেলে দিয়ে দিয়ে চলে যাবে জানি ভাই। না না ভাই বলছি দুই বেরেলে নিয়ে চলে যাবেন আর একটা এক বেড়ে যাবেন। আগে আমি চলে যাই, তারপরে আবার এরা যাবে না, সমস্যা নেই। টাইম তার কত সময় লাগে আজকে না, এখন প্রথম টান তো একটু দেরি হয়, এবার আরামে হয়ে যাবে। পানি দিয়ে আছে, নিয়ে নিয়ে যে ঢেলেন একবারে ভ্যানের পর উঠুন। বড় হয়নি। আরে এগুলো তো পরে ছাড়া হইলো না, বড় কাতলগুলো খালে নাকি জিন আছে, জিন আছে, হ্যাঁ এই গাছে এইটুকু সে গাছটা সরা দিতে হবে। এই গাছটা না সরালে ফলন হবে না। হাড়ি তো ধর মানে বেরোলে ধরবেন, মাছ করে একবার টান দিয়ে সেটা বললেন না, সেটা কি করবেন আলো দিয়ে দিয়ে ঝামেলা।
বেড়ালে পানি পুরো আছে, নিয়ে দুজন টেনে নিয়ে যায় বেড়ালের মধ্যে দিয়ে দেবে। হ্যাঁ, পানি মাছ তাজা থাকবে, তাজা না হলে দাম বাড়বে না নি। আপনি নিয়ে চলে যান। ওই যে কাঁচা ছাড়িলাম এক কর, এক ভাই মুখে শর্ট দিতে হবে, সেই শর্টের রবারটা ভাঙবে।